আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম 2022-এর সেরা ইসলামিক রিংটোন অ্যাপ্লিকেশন নিয়ে। এই রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি এত সুন্দর সুন্দর পপুলার রিংটোন পেয়ে যাবেন, যে রিংটোনটি আপনার ফোনে বাজান না কেন সেই রিংটোনটি শোনার সাথে সাথে আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আর আপনার বন্ধুদের কাছে যদি এই ইসলামিক রিংটোনগুলি বাজান, আপনার বন্ধুরা তো এই ইসলামিক রিংটোনগুলি শোনার পরে সাথে সাথে এই ইসলামিক রিংটোনের পাগলা ফ্যান হয়ে যাবে। আর আপনার সাথে জানতে চাইবে যে ভাই, এত সুন্দর পপুলার রিংটোন আপনি কোথায় পেয়েছেন? এই রিংটোনগুলি আমার ফোনেও একটু সেন্ড করে দে। তো ভাইজান, আপনি যদি চান আপনার ফোনে ইসলামিক রিংটোনগুলি সেট করে আপনার হৃদয় ছুঁয়ে যেতে বা আপনার বন্ধুদেরকে আপনার পাগলা ফ্যান বানাতে, তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। চলুন অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে কিভাবে ইনস্টল করবেন, কিভাবে আপনার ফোনে এই ইসলামিক রিংটোনগুলি সেট করবেন সেটি দেখে নেওয়া যাক। পপুলার ইসলামিক রিংটোনগুলি আপনার ফোনে সেট করার জন্য আপনাকে সর্বপ্রথম ছোট্ট একটা কাজ করতে হবে। আপনি যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটিতে করে দিন একটি লাইক, আর আপনি যদি চ্যানেল নতুন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। এখানে একটি কমেন্ট বক্স পেয়ে যাবেন, এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইসলামিক রিংটোন লিখে এখানে সেন্ড করে দেবেন। বাস এইটুকুই কাজ আপনাকে করতে হবে। এরপর অ্যাপ্লিকেশনটিকে আপনি কোথায় ডাউনলোড করবেন ভিডিও শেষে আমি আপনাকে বলে দেবো। তো অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার সাথে আপনার কাছে এইরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। তো আপনার কাছে এইরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে দেখুন একটার পর একটা পপুলার রিংটোন আপনি পেয়ে যাবেন। যে রিংটোনটি আপনার ফোনে বাজান না কেন সেই রিংটোনটি বাজানোর সাথে সাথে আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি কিছু রিংটোন বাজিয়ে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে শুনে দেখে দিচ্ছি এখানে কত সুন্দর সুন্দর পপুলার রিংটোন রয়েছে। এই রিংটোনগুলি আপনি বাজিয়ে শোনার জন্য এখানে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। তো দেখলেন তো বন্ধুরা, এখানে কত সুন্দর সুন্দর পপুলার ইসলামিক রিংটোন রয়েছে। এই রিংটোনগুলি যদি আপনার ফোনে সেট করে বাজান, আপনার বন্ধুরা তো শোনার সাথে সাথেই অবাক হয়ে যাবে, সত্যি সত্যিই অবাক হয়ে যাবে, আর আপনার এই রিংটোনের পাগলা ফ্যানও হয়ে যাবে। তো বন্ধুরা, এই রিংটোনগুলি যদি আপনার ফোনে সেট করতে চান তো এর জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। এখানে দেখুন 3 ডট রয়েছে, 3 ডটে ক্লিক করে দেবেন। যে রিংটোনটি আপনার ভালো লাগবে সেই রিংটোনটি আপনার ফোনে সেট করার জন্য এখানে 3 ডটে ক্লিক করে দেবেন। 3 ডটে ক্লিক করে দেওয়ার সাথে আপনার কাছে দেখুন এইরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে 5টি অপশন পেয়ে যাবে, রিংটোন, নোটিফিকেশন, অ্যালার্ম, কন্ট্যাক্ট। যদি আপনার ফোনে রিংটোন হিসাবে এই রিংটোনগুলি সেট করতে চান তো আপনি রিংটোনে ক্লিক করে দেবেন। আর আপনি যদি নোটিফিকেশনে এই রিংটোনটি সেট করতে চান এখানে নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। যদি আপনি পার্টিকুলারলি একটি নাম্বারে সেট করতে চান রিংটোন তো এখানে আপনি কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন। অ্যালার্মে ক্লিক করে দিলে অ্যালার্মে এই রিংটোনগুলি সেট হয়ে যাবে। তো এখানে আমি রিংটোনে ক্লিক করে এখানে আমি রিংটোন হিসাবে সেট করে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে রিংটোন আমি ক্লিক করেছি, রিংটোনে ক্লিক করে সাথে এই রিংটোনটি আপনার ফোনে সেট হয়ে যাবে। তো এইরকম ভাবে আপনার ফোনে এই ইসলামিক রিংটোনগুলি আপনি সেট করে আপনার বন্ধুদেরকে অবাক করাতে পারবেন। তো ভাই, আশা করছি আজকের এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করুন। অ্যাপ্লিকেশনটি আপনি কোথায় ডাউনলোড করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করার জন্য আপনার ফোনের গুগল প্লে স্টোর রয়েছে, এই গুগল প্লে স্টোরটি আপনি ওপেন করবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করার পর আপনারা সার্চ বারে লিখবেন ইসলামিক রিংটোন 2022 লিখে সার্চ দিলে অ্যাপ্লিকেশনটিকে পেয়ে যাবেন। এই রিংটোন অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এখানে সবই পপুলার রিংটোন পেয়ে যাবেন 100%। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো টেক কেয়ার, গুড বাই, আপনার দিনটি শুভ হোক।